আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনি কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক, কপিরাইট ফ্রি ভিডিও আর সাউন্ড ইফেক্ট ভিডিও টেমপ্লেট আপনি ডাউনলোড করবেন। আপনার যতগুলো অডিও ভিডিও প্রয়োজন পড়বে আপনি ততগুলি ডাউনলোড করতে পারবেন। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো ধরনের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসবে না। তাছাড়াও আমরা যারা কন্টেন্ট নিয়ে কাজ করি তারা হয়তো বুঝতে পারি যে কতটুকু গুরুত্বপূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক, কপিরাইট ফ্রি ভিডিও। তাহলে চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখিয়ে দিই কিভাবে কপিরাইট ফ্রি ভিডিও অডিও আপনি ডাউনলোড করবেন। ওকে, এখন হচ্ছে আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। তারপর এখানে এসে আমাদের সার্চ টাইপে এসে লিখতে হবে miski.co। আমরা miski.co লিখে সার্চ করব। তারপর এখানে দেখেন miski.co যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি আমরা পেয়ে যাব। এখন হচ্ছে আমরা এই ওয়েবসাইটটিতে চলে যাব। তারপর মূল ওয়েবসাইটে আমাদের নিয়ে আসা হবে। এখানে দেখেন স্টক ভিডিও, স্টক মিউজিক, সাউন্ড ইফেক্ট, ভিডিও টেমপ্লেট। আপনি যেই ধরনের ভিডিও ডাউনলোড করতে চান সেটি সিলেক্ট করবেন। তাছাড়া আমি সম্পূর্ণ প্রসেসটি বুঝিয়ে দিব আপনি কীভাবে কোন অডিও ভিডিওটি ডাউনলোড করবেন। তো প্রথমেই আমি চলে যাব স্টক ভিডিও। তো স্টক ভিডিওতে আসার পর হচ্ছে এখানে দেখবেন অসংখ্য ভিডিও আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনি এখান থেকে হচ্ছে চার্জ টাইপে এসে লিখেও আপনি যে রিলেটেড অডিও ভিডিও প্রয়োজন পড়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিও বিশেষ করে তো এখন হচ্ছে আমি একটা ভিডিওর উপরে ক্লিক করবো। ধরেন আমি এই 4K ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। তো ভিডিওটাতে ক্লিক করার পর এখানে দেখেন এইচডিতে হচ্ছে আপনি ডাউনলোড করতে পারবেন, ফুল এইচডিতে ডাউনলোড করতে পারবেন, 4Kতেও ডাউনলোড করতে পারবেন। তো আমি ফুল এইচডি নিয়ে নিলাম। তো ফুল এইচডিতে আমি ডাউনলোড করতে চাই। তারপর এখান থেকে ডাউনলোড ফ্রি ফুল এইচডি ভিডিও, ঠিক আছে। তো এখানে ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হবে। তো দেখেন ডিটেলস, আমরা যদি ডিটেলসে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো যে আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো আপনাদের দেখাচ্ছি যে আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে কিনা। তো গাইস দেখতেছেন ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো এখন হচ্ছে আমরা ব্যাকে চলে আসব। তো ব্যাকে এসে ওকে, এখন হচ্ছে আমরা ডাউনলোড করে দেখাবো স্টক মিউজিক। তো আমি স্টক মিউজিকে চলে আসলাম। এখানে হচ্ছে আপনি সেমভাবে চার্জ করে যে রিলেটেড আপনার মিউজিকের প্রয়োজন পড়বে সেই ধরনের আপনি মিউজিক ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখেন অসংখ্য মিউজিক রয়েছে। তো একটা মিউজিক আমি প্লে করে আপনাদের শোনাই। আমি প্লে করলাম। তো এভাবে আপনি অসংখ্য মিউজিক প্লে করে শুনে শুনে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি আরেকটা প্লে করলাম। তো গাইস আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে আমরা ক্লিক করব। তাহলে কিন্তু সেমভাবে আমাদের এই অডিও মিউজিকটাও কিন্তু ডাউনলোড হবে। এখানে দেখেন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। ডিটেলসে ক্লিক করলে আবার দেখতে পারবো যে ডাউনলোড হচ্ছে কিনা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে হচ্ছে এখন হচ্ছে আপনাদের দেখাবো কীভাবে আপনি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করবেন। তো আমি চলে গেলাম সাউন্ড ইফেক্টে। সাউন্ড ইফেক্টে আসার পর এখানে হচ্ছে সেমভাবে আপনি চার্জ করতে পারবেন। চার্জ করে আপনার যেই ধরনের সাউন্ড ইফেক্টের প্রয়োজন পড়ে সেটি আপনি ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারবেন। ধরেন আমি এখান থেকে একটা প্লে করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন যে সাউন্ড ইফেক্ট কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি এখান থেকে এই সাউন্ড ইফেক্টটা ডাউনলোড করবো। তো আমি এই ডাউনলোডে ক্লিক করলাম, ঠিক আছে। ডাউনলোড আইকনে ক্লিক করার পর হচ্ছে আমাদের এই সাউন্ড ইফেক্টটি কিন্তু ডাউনলোড হবে। দেখেন ডাউনলোড হচ্ছে। জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম যে আপনি কীভাবে ডাউনলোড করবেন। তো এখান থেকে হচ্ছে আবার আমরা ব্যাকে চলে আসবো। তো এখন হচ্ছে আপনাদের দেখাবো কীভাবে আপনি ভিডিও টেমপ্লেট ডাউনলোড করবেন। তো আমি ভিডিও টেমপ্লেটে চলে আসলাম। তো এখানে হচ্ছে আপনি বিশেষ করে প্রিমিয়াম প্রো যে আপনি যে ভিডিও টেমপ্লেটগুলো পাবেন সেগুলো আপনি এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে ভিডিও এডিটিং করেন বা যারা কাজ করেন তারা হয়তো বুঝতে পারবেন। তো আমি এখান থেকে একটা প্লে করে দেখি এগুলো আসলে কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা হয়তো বুঝবেন না। যারা ভিডিও এডিটিং করেন তারা হয়তো বুঝতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটাকে ডাউনলোড করতে চাই। তো এটা কিন্তু সেমভাবে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে হচ্ছে ডাউনলোড ফ্রি ভিডিও টেমপ্লেট, এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের এই ভিডিও টেমপ্লেটটি ডাউনলোড হয়ে যাবে। তো সেমভাবে আপনি সেম ক্যাটাগরিতে আপনি চার্জ করে ভিডিও অডিও ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে কপিরাইট ফ্রি অডিও ভিডিও ডাউনলোড করতে হয়। তবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।